আমরা এই মুহূর্তে রংপুরে যুক্ত হতে চাই, সেখানে আছেন সহকর্মী আবু আসলাম। আবু আসলাম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আপনার এলাকায় এখনো কোথায় কোথায় পানি আছে, বন্যার পানি আছে, কোন কোন অঞ্চলে আমাদের জানাবেন এ ব্যাপারে। বাবলি, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুর উপজেলার রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার কোলকোল ইউনিয়নের চর ইসলি গ্রামে। হ্যাঁ, এখানকার মানুষেরা পানি কমে যাওয়ার পর এখানকার মানুষেরা দুর্ভোগের সীমানায় দুর্ভোগে কাটাতে হচ্ছে তাদের। পরপর দুবার পানির বন্যার কারণে এখানকার মানুষরা তাদের বিভিন্ন স্থানে আশ্রয় নেওয়া, বাড়িঘর গুলো ফেলে যাওয়া, বিভিন্ন স্থানে আশ্রয় নেওয়া, তাদের জিনিসপাতি গুলো নষ্ট হয়ে গেছে। আর এই জমির ক্ষেত গুলান আপনারা দেখতে পাচ্ছেন, জমির ক্ষেত গুলান ধানগুলা নষ্ট হয়ে গেছে, ভুট্টা নষ্ট হয়ে গেছে। এই এলাকার মানুষরা বিভিন্ন বিভিন্ন ধরনের কষ্টের সম্মুখীন হচ্ছে। হ্যাঁ, আমি এখানকার একজন যারা কষ্টে আছে তাদের একজনের সাথে কথা বলে আমি জানতে চাই কি অবস্থা আপনাদের। অবস্থা খুবই খারাপ ভাই। বর্তমানে এই উজান থেকে পানি আসায় জলের অবস্থা খুবই খারাপ। প্রায় হাজার হাজার বাড়িতে পানি, প্রতি একদিন পর পরে পানি উঠতেছে। সকালবেলা পানি যদি বাড়া শুরু করে সন্ধ্যা হয়ে যেতে ঘরের ভেতরে পানি ঢুকে যায়, আবার বিকেলবেলা নেমে যায়। এখানে কেউ দেখে না ভাই, সরকারি কোনো লোকজনও আসে না, তেমন কিছু দেখেও না। এখানকার কোনো ত্রাণ কোনো কিছু এখানকার মানুষ পায় না। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যাতে এই বানভাসী মানুষদের দিকে একটু দৃষ্টি রাখে। আপনি জানতে পারলেন বাবলি যে এখানকার লোকের কষ্ট, এখানকার সাহায্য সহযোগিতা তেমন একটা আসে না। এই ছিল এখানকার আমার সর্বশেষ খবর। দর্শক, এতক্ষণ আমরা রংপুরের বন্যা পরিস্থিতির খবর জানছিলাম, সেখানে ছিলেন সহকর্মী আবু আসলাম।